হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। ফেসবুক এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। বাজারে এত ব্র্যান্ডের ওয়াশিং মেশিন রয়েছে, কোন ওয়াশিং মেশিন আপনার জন্য বেস্ট হবে, কোন ওয়াশিং মেশিনের ফিচার্স বেস্ট, এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনি পেয়ে যাবেন। আজকে কথা বলবো এলজি ওয়াশিং মেশিন। এলজি ওয়াশিং মেশিন কেন আপনার বাজারের মধ্যে সেরা, সেটাই নিয়ে আলোচনা করব। এলজিতে ইউজ করা হয়েছে ইনভার্টার ডাইরেক্ট ড্রাইভ মোড, যেটাকে আমরা ডিডি মোটর বলি, ইনভার্টার ডিডি মোটর। অন্যান্য সব ব্র্যান্ডের ওয়াশিং মেশিনে মোটর বা ড্রাম থাকে আলাদা, পুলি বা বেল্টের মাধ্যমে সংযুক্ত করে ঘোরে, যার ফলে নয়েজ বা ভাইব্রেশন অনেক বেশি থাকে বা একটা সময় বেল্ট ছিঁড়ে যেতে পারে এবং লংজিভিটি থাকে খুবই কম। কিন্তু এলজিতে পুলি বা বেল্ট ইউজ করা হয়নি, সরাসরি মোটরের সাথে ড্রাম লাগানো, যার ফলে নয়েজ ভাইব্রেশন খুবই কম এবং মোটরের লংজিভিটি অনেক বেশি। আর এলজিতে যেই ড্রাম ইউজ করা হয় সেটা শক্তিশালী স্টিল দিয়ে তৈরি, যা অন্যান্য ব্র্যান্ডের তুলনায় অনেক বেটার। এলজিতে মূলত আপনার 6 মোশনে ওয়াশ পাবেন এবং 1400 আরপিএমে আপনি কিন্তু এলজিতে ওয়াশ করতে পারবেন। প্লাস এইটাতে আপনার কটন আছে, কটন প্লাস আছে, এরকম অনেকগুলো ওয়াশের মুড আছে। প্লাস আপনার এটাতে গরম পানির মাধ্যমে ওয়াশ করতে পারবেন। যদি ভবিষ্যতে কোনো রকম এক্সট্রা ফিচার্স আসে তাইলে আপনি ফোন থেকে ওই ফিচার্সটা ডাউনলোড করে ইউজ করতে পারবেন। এবং এই বাটনের যেই ফিচার্স আছে এগুলো আপনার এখানে আইসা প্লেস করা লাগবে না, আপনি চাইলে ফোনের মাধ্যমেও এটা অপারেটিং করতে পারবেন। প্রথমে আমাদের যেই অপশনটা আছে সেটা হলো আপনার কটনে মূলত আপনি ম্যাক্সিমাম লোড দিতে পারবেন, যেটা আপনার এটা 11 কেজি, আপনি 11 কেজি কিন্তু লোড দিতে পারবেন। আর এটাতে আপনি 1400 আরপিএমে আপনি ওয়াশ করে নিতে পারবেন। আর এরপরে যেটা আছে আপনার কটন প্লাস মূলত আমার যেই কাপড়গুলো দেখা গেছে কি, কটনে হলো আমাদের সুতি যে কাপড়গুলো, আর কটন প্লাসে ওই কাপড়গুলি বাট একটু ময়লা যেই কাপড়গুলো বেশি থাকে, যেমন আমরা একটা কাপড় 8-10 দিন পরলাম, ওই কাপড় একটু বেশি ময়লা থাকে, ওই কাপড়গুলো কিন্তু আপনার কটন প্লাসের মাধ্যমে ওয়াশ করতে পারবেন। এটাও কিন্তু আপনার 1400 আরপিএমে আপনি ম্যাক্সিমাম লোডই ওয়াশ করতে পারবেন। এরপর যে অপশনটা আছে, অপশনটা হলো আপনার টার্বো ওয়াশ 39। হ্যাঁ, এটা একটা ভালো একটা ফিচার্স। যেমন দেখা গেছে কি আপনার অফিস আছে 1-2 ঘন্টা পরে, সেই ক্ষেত্রে আপনি 39 মিনিটে এই ওয়াশটা করে নিতে পারেন। আর এটা রিঙ্কেল কেয়ার থাকবে। আমাদের যেমন দেখা গেছে কাপড়টা 2-3 দিন পরলে এটা কুচকে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এটার মাধ্যমে ওয়াশ করে একটা স্টিম ওয়াশ দিবে আপনাকে, এটা আপনার ইস্তারিও করা লাগবে না, এটা পরেই আপনি সরাসরি অফিস করতে পারবেন। এরপর যেই এটা আছে অপশনটা আছে সেটা হচ্ছে মিক্স ফেব্রিক্স। যেমন আমরা একটা ওয়াশিং মেশিন কিনলাম, কিছুই জানি না, এই যে অপারেটিংও বুঝি না, বা দেখা গেছে কি যে আমার কোন কাপড় একরকম, সুতি কাপড় একরকম, কোন কাপড় এটা আমরা অনেকেই জানি না। সেই ক্ষেত্রে কিন্তু আপনি মিক্স ফেব্রিক্সে যদি আপনি দেন, দেখা গেছে কি যেমন আপনি সরাসরি কাপড়টা দিলেন, বন্ধ করে দিলেন এবং মিক্স ফেব্রিক্সে ক্লিক করেন, আপনি কিন্তু এটা ওয়াশ করে নেবে এবং আপনি এটা ভালো ওয়াশ করেন। কী জন্য? কারণ এটাতে 20,000 চিপস দেওয়া আছে, কোন কাপড়ে কতটুকু ওয়াশ প্রয়োজন সে কিন্তু ওই মাপেরই আপনার ওয়াশ দিবে। এরপর যে অপশনটা আছে সেটা হলো ইজি কেয়ার হলো আপনার যেই কাপড়গুলো মূলত কম ময়লা জাতীয়, ওই কাপড়গুলো কিন্তু আপনি এটাতে ওয়াশ করতে পারবেন। তারপর আছে সাইলেন্ট ওয়াশ। হ্যাঁ, এটা একটা ভালো দিক, কারণ দেখা গেছে কি অন্যান্য ব্র্যান্ড যেখানে আপনার ফিতা ইউজ করে বা বেল্ট ইউজ করে, ফিতা বেল্টের কারণে আপনার নয়েজ এবং ভাইব্রেশন অনেক হাই থাকে। আর এলজি তো ইউজ করে আপনার ডাইরেক্ট ড্রাইভ মোড, যার দরুন এটার নয়েজ অনেক কম হয়। রাতের বেলা যদি আপনি ওয়াশ করেন, সেই ক্ষেত্রে আপনার অন্যান্য ব্র্যান্ডের কমপ্লেন আসতে পারে, বাট এটাতে কোনো কমপ্লেন আসবে না, কারণ এটাতে আপনি সাইলেন্ট ওয়াশ করতে পারবেন। এরপর যেই অপশনটা আছে সেটা হলো অ্যালার্জি কেয়ার। দেখা গেছে কি আপনার ছোট বাচ্চাদের অ্যালার্জি থাকে, অ্যালার্জি ময়লার কাপড় থেকে কিন্তু বেশি ছড়ায়। আপনি যদি অ্যালার্জি কেয়ারের মাধ্যমে ওয়াশ করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার অ্যালার্জি মুক্ত থাকবে এবং বাচ্চা অ্যালার্জি মুক্ত থাকবে। এরপর যে অপশনটা আছে এটাও কিন্তু আপনি 1400 আরপিএমে ম্যাক্সিমাম 4 কেজি লোড দিতে পারবেন। এরপর যে অপশনটা আছে সেটা হলো ডিলেগার্স মূলত ছোট যে কাপড়গুলো আমরা বলি, যেমন দেখা গেছে কি ব্লাউজ বা আপনার আন্ডারওয়্যার, মোজা, এই জাতীয় কাপড়গুলো আপনি ডেলিকেটসের মাধ্যমে ওয়াশ করতে পারবেন। এরপর আছে আপনার হ্যান্ড বা উল।
দেখেন বাইরের দেশে কিছু কাপড় দেওয়াই থাকে যে এটা আপনি শুধুমাত্র হাতে ওয়াশ, আপনি ওই কাপড়গুলো আপনি এটাতে ওয়াশ করতে পারবেন, যেটা অন্যান্য ওয়াশিং মেশিনে দেখা গেছে যে ওয়াশ করলে আপনার এটা ছিঁড়ে যেতে পারে বা গুটি উঠতে পারে। ওই জাতীয় কাপড়গুলো কিন্তু আপনার এই ওয়াশিং মেশিনে ওয়াশ করতে পারবেন। এরপর যে অপশনটা আছে সেটা হলো আপনার স্পোর্টস ওয়্যার। স্বাভাবিক স্পোর্টস ওয়্যার যেটা দেখা গেছে কি যে খেলার যেই সামগ্রী আমরা ট্রাউজার কাপড়গুলো ওইগুলো আপনি এটাতে ওয়াশ করতে পারবেন। তারপর আছে স্পিড 14। স্পিড 14 এটা কিন্তু 14 মিনিটে আপনি কিন্তু একটা পারফেক্ট ওয়াশ দিবে। দেখা যাচ্ছে একটা অনুষ্ঠান চলবে বা অন্য অনুষ্ঠানে যাবেন আপনি, আপনার হাতে টাইম খুবই কম, সেই ক্ষেত্রে আপনি কিন্তু 14 মিনিটে এই ওয়াশ করে ওই কাপড়টা পরেই কিন্তু আপনি কি কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারবেন। এরপর যেই অপশনটা আছে সেটা ডুবেটে আপনি বিছানার চাদর, তারপর আপনার বালিশের চাদর, পর্দা এই জাতীয় কাপড়গুলো ওয়াশ করতে পারেন, প্লাস কম্বল, এগুলো সব কিছুই কিন্তু আপনি এটাতে ওয়াশ করতে পারবেন। তারপর স্যার টাব ওয়াশ আপনার ওয়াশ শেষ, আপনি মেশিনটা পরিষ্কার করবেন, সেক্ষেত্রে ট্যাব ওয়াশ করলে আপনি কিন্তু পুরোটা পরিষ্কার হয়ে গেল, আপনি মেশিনটা পরিষ্কার হয়ে গেল। এরপর যে অপশনটা আছে সেটা হচ্ছে ডাউনলোড সাইকেল। আপনি যদি ভবিষ্যতে কোনো ফিচার্স আসে সেই ফিচার্সটাও কিন্তু আপনি ফোনে ডাউনলোড করে ইউজ করতে পারবেন। আর এটাতে আপনি গরম পানির মাধ্যমে ওয়াশ করতে পারবেন। আর রিঙ্কেল কেয়ার আছে, আপনার অন্যান্য ব্র্যান্ড যেখানে কুচকে আছে কাপড় সেইখানে এটা কিন্তু একদম স্টিম হয়ে আসবে। আর এটা আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, প্লাস এটা ইনস্টলেশনও ফ্রি আছে। এটা আপনি 10 বছর মোটর ওয়ারেন্টি পাবেন, 1 বছর পার্টস পাবেন এবং 1 বছর সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাবেন। অলমোস্ট আমাদের প্রায় ফ্রন্ট লোডিংয়ে একই মোটর ইউজ করা। এটা আমাদের 11 কেজি, যার মডেল FB1411S2B। আর এর আরেকটা মডেল আছে আমাদের 9 কেজি, এটা হচ্ছে FB1409S3W। এটার 9 কেজিটা প্রাইস পড়বে আপনার 1,09,900। এখন অফার প্রাইজে পাবেন মাত্র 96,900 টাকা। এবং আমাদের এই যেটা 11 কেজি এটার এমআরপি 1,22,900, অফার পেজে পেয়ে যাবেন মাত্র 1,12,900 টাকায়। আর আমি একটু আগেও বলেছি আমাদের কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে, প্লাস আপনার ইনস্টলেশন সেটাও কিন্তু ফ্রি আছে। আর আমাদের শোরুমটা হলো মাওয়া হাই রোডে, এটা হলো 101 ধোলাইপাড়, ঢাকা, ওয়ান ব্যাংকের নিচে। আর আমাদের ফোন নাম্বার তো দেওয়াই আছে, যদি কখনও কোনো ওয়াশিং মেশিন বলেন বা এলজি টিভি সম্পর্কে জানতে চান বা কোনো ফিচার সম্পর্কে জানতে চান, আমাদের সাথে কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের টিভিতেও কিন্তু স্পেশাল অফার চলে, তো দেরি না করে আমাদের শোরুমে কিন্তু ভিজিটও করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো অফার নিয়ে বা অন্য কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে।